এই ড্রাগন ফলটি ভাঙি। এর ভিতর ফল কোথায় গেল? টমি তুই কি দেখছিস? না মালিক, আমি তো দেখিনি, আমি তো এখানে শুয়ে আছি। ফল তো দেখছি তুই খেয়েই শুয়ে আছিস, নে এবার এটা খা। টমি তুই তো ফলটি আমাকে রেখেই খেয়ে নিছিস, এবার এই খাবারটা তোকে দেখে দেখে খাবো। টমি আমি একটু বাথরুম থেকে আসছি, তুই যেন না খাবারটা না খাস। আচ্ছা ঠিক আছে মালিক। একটু আগে মালিক আমাকে এইভাবে পিটালো, যাই খাবারগুলো খেয়ে নি। এবার কি করি? মালিক এসে দেখলে তো আবার পিটাবে, যাই আমি আবার এরকম 2 নম্বর খাবার বানিয়ে নিয়ে আসি। ততক্ষণ তোমরা এই ছবিটিকে সুন্দর মনে করলে লাইক সাবস্ক্রাইব করে দাও। এটা আমি চলে আসছি, তুই আবার আমার খাবারগুলোতে কিছু করিসনি তো? না মালিক, আমি কিছু করিনি, আমি বসে বসে টিভি দেখছি। তো আমি নে, এবার তোকে দেখে দেখে খাবারগুলো খাবো। আচ্ছা মালিক, খেয়ে দেখো কেমন। ওরে মোর খোদা, এগুলো কি করছে?